আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে। আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কিভাবে ঘরে বসে ল্যাপটপ সার্ভিসিং করতে পারবেন সে বিষয়ে সংক্ষিপ্ত ধারণা। আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের আমরা যে ল্যাপটপটি খুলব এইচপি ল্যাপটপ ডেডবোর্ড রিপেয়ার। তবে আজকে আমরা দেখাবো কিভাবে ল্যাপটপটি খুলতে হয়। চলুন ল্যাপটপটি খোলা শুরু করা যাক। তাদেরকে এমন একটি স্ট্যান্ড নিতে হবে, পাশাপাশি এমন একটা টুল বক্স যাদের আছে তারা নিতে পারেন, আর যাদের নাই তারা এমন একটা স্ট্যান্ড দিয়ে খুলতে পারেন। তবে সব ল্যাপটপের বিষয়ে এমন স্ট্যান্ড দিয়ে খোলা যায় না, কিছু কিছু ল্যাপটপ T8 দিয়ে খুলতে হয়। চলুন ল্যাপটপটি খোলা যাক। প্রথমতে ল্যাপটপটা খোলার সময় আমরা লাভারটা খুলে নেব। দুইটি লাভার আছে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তীতে ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মাদারবোর্ড রিপেয়ার করতে হয় ডেডবোর্ড। নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করা যায় তাতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তবে হ্যাঁ, ভিডিও দেখে আপনারা বাসায় ল্যাপটপ খুলতে গিয়ে দেখা যাচ্ছে ক্যাচিং ভেঙে ফেলছেন, যেন এমনটা করে ফেলেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ল্যাপটপটা নষ্ট হয়ে যেতে পারে। আমাদের ল্যাপটপের নাটগুলো খোলা কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রথমত ডিভিডি রাইটারটা খুলে নেব। এটা হলো ডিভিডি রাইটার। হ্যালো ভিউয়ার্স, আমাদের ল্যাপটপটা ব্যাক সাইড খোলা কমপ্লিট। আমরা হার্ড ডিস্কটা খুলে ফেললাম। ল্যাপটপ ব্যাটারি,
হ্যালো ভিউয়ার্স, আমাদের ল্যাপটপের মাদারবোর্ড খোলা রেডি। হ্যালো ভিউয়ার্স, এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগের ঠিকানা মেহেদি কম্পিউটার, নাভারন, সাতক্ষীরা মোড়, সারসা, যশোর। আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।